নমস্কার, হ্যালো বিউটিফুল পিপল, ওয়েলকাম ব্যাক টু হিমশিম। কেমন আছো তোমরা সবাই? আই হোপ তোমরা সবাই খুব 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 ভালো আছো। ঘুরতে পারছি এখন 5:30। দেখো বাইরে না এখনও আলো হয়নি, এখনও পুরো অন্ধকার হয়ে রয়েছে। বাট আমি ঘুম থেকে উঠে পড়েছি। কেন বলো তো? কারণ আজকে হচ্ছে মহালয়া। তো কি করে মিস করা যায়? প্রত্যেক বছরই আমি মহালয়া দেখি বা শুনি, তো ভাবলাম যে চলো এই বছরেও সেম অ্যাজ ইউজুয়াল। দো আমি কলকাতাতে নেই, তাও তাতে কি হয়েছে, বাট এখানে থেকেও তো মহালয়া উইকেন্ড সেলিব্রেট না, তাই না? তো উঠে তো পড়েছি, এবার মহালয়া দেখবো আর কি। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ইভেন আমার বোনকেও বলে রেখেছিলাম যে তোকে তুলতেই হবে আমাকে ঘুম থেকে, তো কল করে তুলে দিয়েছে। তো আমি স্টার জলসার এখন লাইভ লাইভ প্রোগ্রামটা দেখছি আর কি। তো চলো মহালয়া দেখে নিই। তোমরা কারা কারা সকালে উঠে মহালয়া দেখছো, কী করছো আমাকে নিশ্চয়ই বলবে। দুর্গাপুজো কিন্তু এসেই গেল আর কি, তো আমি সুপার এক্সাইটেড। তো চলো মহালয়াটা দেখে নিই, তারপর আবার কথা হচ্ছে। ঘড়িতে বাজে যখন 7:30, তো মহালয়া তো দেখে নিয়েছি। এবার গরম জল বসিয়েছি, চান করব। তো চান করে শাড়িও বার করে নিয়েছি। তো তারপরে দিয়ে যাব একটুখানি মন্দিরে, কারণ আজকে যেহেতু মহালয়া একটু মন্দিরে যাব। আর সকাল সকাল নেহা গেছে গঙ্গাতে তর্পণ করার জন্য। তো ঘড়িতে বাজে যখন 8:30, তো চান টান করে একদম রেডি হয়ে গেছি। তো ফার্স্ট টাইম লাইফে আমি বোধহয় 8:30-র মধ্যে চান করে নিয়েছি। ইউজুয়ালি কোথাও যেতে হলে বা কিছু করতে হলেই আমি এত তাড়াতাড়ি চান করি। যাই হোক, তো চলো এবার মন্দির যাবো। রিন্স ঘুমাচ্ছে, ততক্ষণ আমি মন্দিরটা হয়ে আসি। তো চলো ফটাফট করে যাই। আর আমি একটা ব্ল্যাক অ্যান্ড ব্লু এর মধ্যে একটা হ্যান্ডলুম শাড়ি পরেছি। এটাই হচ্ছে আমাদের গণেশ মন্দির, এটা আমাদের কমপ্লেক্সের মন্দির। তো সবে আরতি হয়েছে, তোমরাও গণেশের থেকে যা চাওয়া সব চেয়ে নাও। হয়ে গেল মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন করে চলে এসেছি। তোমাদেরকে একটুখানি গন্নুর দর্শন করালাম মহলার দিনকে। তো চলো এবার বাড়ি যাবো, এখন তো আর ঘুম পাচ্ছে না। অ্যাকচুয়ালি আজকে প্রথমবার আমি জানতে পারলাম যে এই টাইমে লোকে অ্যাকচুয়ালি মর্নিং ওয়াক টক করে আর কি আমাদের পার্কে। নাহলে আমি ঘর থেকে বেরোতে বেরোতে সেই সন্ধেই হয়ে যায়। তো চলো এবার বাড়ি যাই। রিন্স তো উঠতে এখনও দেরি আছে, একটু চা করি আর তারপরে চা খাই। তো আমার চা একদম রেডি। এবার আমি একটু আরামসে বসে চা খাবো আর কিছু ভিডিও টিডিও দেখবো আর কি। তারপরে দেখছি ব্রেকফাস্টে কি করা যায়। ঘড়িতে বাজে এখন 9:23। তো আমি চেঞ্জ করে নিয়েছি। সত্যি কথা বলতে আর পারছি না, আমি এত গরম লাগছে আর শাড়ি সামলানো ইজ ভেরি ডিফিকাল্ট। তো আই হ্যাভ কাম ইন টু মাই কমফোর্টেবল ড্রেস আর কি। তো যারা যারা শাড়ি পরে সারাদিন গোয়ে না, তাদেরকে হ্যাটস অফ, মানে সারাদিন শাড়ি পরে থাকা। ভাবছি একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো যেখানে আই ওয়্যার শাড়ি ফর 24 আওয়ার্স একটা কিছু বানাবো। যাই হোক, তো এখন আমার তো চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট বানাবো। রিন্স এখনও ওঠেনি, তোকে জিজ্ঞাসা করে নেবো। ইউজুয়ালি মহলাতে না আমরা কচুরি লুচি এগুলো খাই, বাট রিন্স খাবে কিনা জানি না, বিকজ এখন হি ইজ অন আ স্ট্রিক্ট ডায়েট, ইভেন আমিও রয়েছি। তো ইয়েস, তো চলো আমি বিছনাটা গুছিয়ে নিয়ে উঠুক, তারপরে জিজ্ঞাসা করবো। হইতে পারছে এখন 2টো। তো আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঘর দেওয়া, ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, অ্যান্ড দেন রান্না বান্না সব হয়ে গেছে। শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে, একটু পরে করছি। তো রিন্স তো আর লুচি টুচি খেলো না, তো বললো যে ঘুগনি আর রুটি খাবো, কিন্তু লুচি খাবো না। তো চলো ঠিক আছে, রুটির জায়গায় লুচির জায়গায় রুটি আর কি তোকে দিয়ে দিয়েছি। আমি একটু পরে খাবো, একটু বসবো, অনেকক্ষণ ধরে কাজ করছি না, কোমরটা ধরে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আমি তো একটুখানি পরোটা বানিয়ে নিয়েছি, হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে ঘুগনি আর একটা ডিম সিদ্ধ। টু গুড, এই ঘুগনিটা ভীষণই ভালো হয়েছে। এর মধ্যে যদি একটুখানি মাংস চর্বি হতো না, ফাটাফাটি হতো। তো ঘড়িতে বাজে এখন 6:30। তো 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, আর পারছিলাম না, ভেবেছিলাম একেবারে রাত্রেই শুবো, বাট 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। যাই হোক, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন আগে ধুনো দিলাম, আর বাইরে 2টো প্রদীপ দিয়েছি, ওটা কি মহালয়া, এই জন্য বাইরে 2টো প্রদীপ দিয়েছি আর কি। গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন 7:45। তো উঠে একদম রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের না 5:30টার সময় উঠে রেডি হওয়ার কথা ছিল, বাট একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তো সকাল উঠে সব কাজ করে নিয়েছি, আমার গাছেতে জল দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। এবার কোথায় যাচ্ছি? তো আমরা যাচ্ছি একটা লং ড্রাইভে। তোমরা
ওই বাড়ি যাচ্ছি, তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটুখানি লং ড্রাইভে যাব। তো ভাবলাম যে চলো একটু কাজও আছে আর একটু লং ড্রাইভও হয়ে যাবে। তো চলো আমি রেডি হয়ে গেছি, রিন্স রেডি হবে, তারপরে আমরা বেরোবো। তো ঘড়িতে বাজে এখন 8:10। তো বেরিয়ে পড়েছি, কোথায় বেরোনোর কথা ছিল 6টার সময়, বেরোচ্ছি এখন। যাই হোক, তো এখন হালকা হালকা একটু রোদ্দুর আছে। সো আর হোপিং কি আজকে রোদ্দুর বেশি না হোক অ্যান্ড উই জাস্ট রিচ। তো চলো যাই, অন দ্য ওয়ে মাঝখানে উইল হ্যাভ আওয়ার ব্রেকফাস্ট অ্যান্ড লট অফ থিং। তো চলো একদিনের একটা লম্বা রাইডে ঘুরে আসি। অল সেট টু গো। ঘড়িতে বাজে এখন 9:10 অ্যান্ড উই হ্যাভ রিচড মেটাপালেম। তো আজকে আমার একদম প্রবলেম হচ্ছে না, কারণ কি আজকে ব্যাগ নেই, কিছু নেই, রিন্সই ক্যারি করছে। তো চলো, রিন্স পেছনে ভরাচ্ছে পেট্রোল, এই যে দেখতে পাচ্ছ। অ্যান্ড দেন এখান থেকে উইল স্টার্ট অ্যাগেন, আর 1 ঘন্টার মধ্যে উইল রিচ। সো আই এম সুপার গেটিং এক্সাইটেড বিকজ কথা বলতে বলতে যাচ্ছি। কিছু খাই না খাই অনেক কটা মাটি খেয়ে নিয়েছি, মুখের মধ্যে পুরো মাটি ফাটি ঢুকে গেছে আর কি। তো কুনুর পৌঁছে উইল ডু আওয়ার ব্রেকফাস্ট। Now it is totally late. Come, let's go. 2018-এর পর না আমরা আবার হিল রাইডিং করছি, নাহলে আমরা গাড়ি করেই সবসময় এখানে আসি। তো বেশ ভালো লাগছে আর কি, যে এতদিন পর আমরা রাইড করছি। তো এবার থেকে ডিসাইড করেছি অল্প অল্প করে আমরা বাইক রাইড করতে বেরোবো, আর তোমাদের সাথেও আমাদের এই মোমেন্টসগুলোকে শেয়ার করবো। তো তোমাদের কাদের কাদের হিল রাইড বা বাইক রাইড করতে ভালো লাগে সেটা আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। পৌঁছে গেছি 10:12 বাজে এখন, আর এখন এসে একটু ব্রেকফাস্ট করতে। তো শ্রী লক্ষ্মী ক্যাফেতে আর কি। তো ব্রেকফাস্ট করবো, দেন বাড়ি যাবো, উইচ ইজ অন সানডে। ক্যান বি পসিবিলিটি যে ম্যান অল হ্যাভ গন টু চার্চ। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে। আমি নিয়েছি পোঙ্গল, আর এখানে আছে মিনি ইডলি অ্যান্ড বড়াও আছে। ঘড়িতে বাজে 10:30। বেশ ভালো লাগবে অনেকদিন পরে এসে। ঘড়িতে বাজে এখন 11:40। বাড়ি ঢুকে গেছিলাম ওই 11:15 মতন। এসে আগে একটু দাদুর সাথে খেললাম। তো প্রথমে আমাদের চিনতে পারছিল না, তারপরে এখন অল রাইট। আমার চুলের গার্ডারটাও নিয়ে নিয়েছে। দাদু চে হাই হাই। তো এখন আম্মা চেঁচে সব রান্না করছে, আর আমি একটু ওর সাথে খেলছি। আর বেশ দুষ্ট হয়ে যেতে গেছো, কিছুতেই থাকতে চায় না। তো চলো একটু খেলে নিই, তারপর দেখা যাচ্ছে। ঘড়িতে বাজে এখন 6টা, আর বেশ একটা 2 ঘন্টা ভালো ঘুম দেওয়ার পর এখন একটুখানি গরম গরম দুধ নিয়ে দাঁড়িয়েছি, কারণ কি ভীষণ ভালো ওয়েদার, একদম মিষ্টি মিষ্টি হয়ে রয়েছে, বেশ সোয়েটার পরতে লেগেছে। তো চলো এটা খেয়ে নিই, তারপরে দিয়ে কপিটা এয়ার ফ্রায়ার করবো। দেখো কিরকম মিস্ট করেছে এখানটাতে, পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। তুমি আমি কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, উঠেই সোয়েটার পরে নিয়েছি। গেছিলাম হয়তো যখন 8:20, তো গেছিলাম হচ্ছে রিন্সের জন্য একটুখানি কর্ন আনতে। আমিও আমার জন্য কর্ন এনেছি, বাট আমি খেয়েছি হচ্ছে
চারটে ইডলি, মানে আছে শ্রীলক্ষ্মী সকালে যে ব্রেকফাস্ট করলাম ওখান থেকে, তো একটু পরে ওকে দেবো। আর আমি চেঞ্জ করে নিলাম। তো আজকে ইয়ো হানি সিং এর নতুন গান এসছে কালা স্টার, আমি তখনই দেখলাম, আমার বেশ ভালো লেগেছে। আর আজকে থেকে বিগ বসে শুরু হচ্ছে, তো তোমরা কারা কারা এই দুটো জিনিসই দেখেছো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আমার গানটা খুবই ভালো লাগে, বিকজ আই লাভ হানি সিং। আর এবারে পুজোতে রিবি লাইক ফাটাফাটি আর কি। যাই হোক, তো তোমাদের পুজোর কী প্ল্যান? পুজোতে এসেই গেল, শুক্রবার থেকে পুজো স্টার্ট, আমি সুপার এক্সাইটেড। তো ইয়েস, তো চলো আজকের মতন ব্লগটাকে তাহলে এতটা অবধি রাখছি। কেমন লাগলো এই মহালয়া একটা ফুল রাইডের ব্লগ আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে একটা নতুন ব্লগে। কালকে আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। সো ইয়েস, নেক্সট উইক ইজ লট অফ প্ল্যান্স আর দেয়ার ফ্রম স্যাটারডে টু মানডে টু টিউসডে। অ্যাকচুয়ালি আই এম সুপার এক্সাইটেড। তো চলো দেখা হবে একটা নেক্সট ব্লগে। টিল দেন টাটা, লাভ ইউ। আর পুজো খুব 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 এনজয় করো। সো টাটা, বাই।